with হালিমা। আমাদেরকে লিড দিচ্ছে আম্মু। হাই বলো। ইয়েস, আমরা আজকে আম্মুর সাথে আসছি বেগুন খেতে, সেটা আমরা খুঁজতেছি। যে আমার আম্মা ডিগবাজি দিয়ে দিয়ে ঢুকতেছে। এটা আমার নানু, এটা আমার আর এক নানু। এই যে আহা ছি, সে আপসাইড ডাউন হয়ে গেছে, তার বাসায় পৌঁছে হয়ে গেছে। আমার আব্বা জানেও না তার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করতেছে। বলো লবণ হয়েছে? খাও না কেন বেদব। এই চুপ।